কাশিদাসী মহাভারত বিরাট পর্ব 07 দ্রৌপদীর সহিত কিচকের সাক্ষাৎ ও মিলন বাঞ্ছা। জিজ্ঞাসেন জন্মেজয় কহ মুনিবর, অতঃপর কি করিলা পঞ্চ সহোদর। মুনি বলে, অবধান কর কুরুনাথ, 11 মাস গত হইল অজ্ঞাত। সুদেশনার সেবা কৃষ্ণা করে অনুক্ষণ, হেনমতে দেখ তথা দৈবের ঘটন। কিচক নামেতে বিরাটের সেনাপতি, একদিন দ্রৌপদীরে দেখিল দুর্মতি। দৃষ্টিমাত্র রূপে তার হইল বিমোহিত, দ্রৌপদীর সন্নিকটে হইল উপনীত। বলিতে লাগিল তবে মধুর বচনে, হে অবধান কর পূর্ণচন্দ্রাননে। মনোহর অঙ্গ তব অনঙ্গ মোহিনী, নিরূপম অঙ্গ তব প্রথম যৌবনী। হেথায় আছো কভু না আমি জানি, এ রূপ যৌবন কেন নষ্ট কর ধ্বনি। তোমার অঙ্গের শোভা সুর মন লোভে, এসব ভূষণ নাহি তব অঙ্গে শোভে। দেখিয়া তোমারে মন মজিল আমার, কাম্বানে দহে প্রাণ করহ উদ্ধার। গৃহ দ্বারা পুত্র মম যত ধনজন, সব তত্ত্বজি লইলাম তোমার শরণ। সহস্র সহস্র মোর আছে নারীগণ, দাসী হয়ে সেবিবেক তোমার চরণ। রত্ন অলঙ্কার যত লোক মনোহর, যথা ইচ্ছা বিভূষণ কর কলেবর। রত্ন মন্দির সজ্জা, রত্ন সিংহাসন, রত্ন আভরণ পর সুনহ বচন। সবার উপরে তুমি হবে ঠাকুরানী, যদি না রাখহ ধনী অধীনের বাণী। এখনই তত্ত্বজীব প্রাণ তোমা বিদ্যমান, এই দেখ হইয়াছে কণ্ঠাগত প্রাণ। কিচকের বাক্যে কৃষ্ণা কম্পে কলেবর, ধর্মের স্মরিয়া দেবী করিলা উত্তর। শৈরন্ধ্রী আমার জাতি বিভৎস্বরূপিণী, আমারে এমতো কভু না শোভে কাহিনী। এ সকল কহ নিজকুল ভার্যাগণে, বংশবৃদ্ধি হবে যাতে থাকিবে কল্যাণে। পর্দারে লোভে কইলে নাহিক মঙ্গল, জীবন্তে অখ্যাতি ঘোষে পৃথিবী মণ্ডল। যতেক সুকৃতি তার সব নষ্ট হয়, পরশ করিলে মাত্র হয় আয়ুক্ষয়। পুত্র দ্বারা শোক কষ্ট দরিদ্র লক্ষণ, অল্পকালে দণ্ড তারে করয়ে সমন। সকল বিনাশ হয় পর্দারা প্রীতে, কভু ত্রাণ নাহি তার নরক হইতে। পর্দারা আমি তাহা জানহ আপনে, পাপদৃষ্টি মোর প্রতি কর কি কারণে। গন্ধর্ব আমার প্রতি যদ্যপি দেখিবে, কুটুম্ব সহিত তোমা সবংশে মারিবে। পঞ্চ গন্ধর্বের আমি করি যে সেবন, অনুক্ষণ রাখে মোরে সেই পঞ্চজন। কালরাত্রি পোহাইল আজি যে তোমারে, তাই হেন দুষ্ট ভাষা কহিস আমারে। তুমি যে এমতো ভাষা আমারে কহিলে, ধরিল যমের দূত আজি তব চুলে। সুবুদ্ধি পণ্ডিত যেই জ্ঞানবন্ত জন, পরস্ত্রী দেখিলে হেট করো এ বদন। দ্রৌপদীর বাক্য শুনি কিচক দুঃখিত, নৈরাশ্য আঘাতে হয় অত্যন্ত পীড়িত। তাহার ভগিনী বিরাটের রাজরানী, তার স্থানে কহে গিয়া সবিনয় বাণী। অচেতন অঙ্গ কম্পে শোভনে নিঃশ্বাস, কহিতে না পারে কহে অর্ধ অর্ধ ভাস। ভগিনী নিকটে যাহা বলা নাহি যায়, কহিতে লাগিল তাহা লজ্জা নাহি পায়। দেখো ভগিনী মোর বাহিরায় প্রাণ, যদি মোরে চাহ শীঘ্র কর পরিত্রাণ। শৈরন্ধ্রী আছয় যেই তোমার সদনে, তারে মোর পত্নী করি দেহ এইক্ষণে। না দিলে সদর হত্যা হইবে তোমার, এখনই জানিবে প্রাণ যাইবে আমার। মধুর বচনে কন বিরাটের রানী, কেন হেন কহ ভাই অনুচিত বাণী। ছাড় দাসী লাগি কেন তত্ত্বজীবে জীবন, দিবার হইলে আমি দিতাম এখন। অভয় দিয়াছি আমি, লয়েছে শরণ, দুষ্টমতি নহে সেই বুঝিয়াছি মন। চক্ষু মেলি নাহি চাহে পুরুষের পানে, তব ভার্যা হইতে তারে কহিব কেমনে। করিছে গন্ধর্ব পঞ্চ তাহার রক্ষণ, শান্ত হও তত্ত্বজ ভাই শৈরন্ধ্রীতে মন। কিচক বলিল, শুন গন্ধর্ব কি ছাড়, কাহার শোকতি হয় অগ্রেতে আমার। পঞ্চ গন্ধর্বেতে রক্ষা করে বলি কয়, সহস্র গন্ধর্ব হইলে নাহি করি ভয়। নষ্টা স্ত্রী প্রকৃতি কভু নাহি জান তুমি, নষ্টা স্ত্রীলোকেরে ভালমতে জানি আমি। মুখেতে সতীত্ব কহে, অন্তরেতে আনো, সেই মতো শৈরন্ধ্রীতে কর অনুমান। যদি মোরে চাহ তবে বল শীঘ্রগতি, সেবিকারে কর ভয় সদরে অপ্রীতি। রানী বলে, যত কহ মোহে বসেতে, সতী প্রতি হে বাণী কহিব কিমতে। শৈরন্ধ্রী ইচ্ছিয়া নিজ মরণ ইচ্ছিলে, সেই হেতু ভগিনীরে এ কথা কহিলে। নিশ্চয় নিকট মৃত্যু দেখি যে তোমার, যাহ তুমি দ্রুতগতি আপন আগার। আহারাদি কর গিয়া আপনার ঘরে, শৈরন্ধ্রী পাঠাবো সুধা আনিবার তরে। শান্তি কথা সবতারে কহিবে প্রথম, শান্তিতে ভজিলে হয় সকল উত্তম। এত শুনি শীঘ্র গৃহে করিল গমন, যা বলিল ভগ্নী তাহা করিল তখন। তবে কতক্ষণে বিরাটের পাটরানী, শৈরন্ধ্রীরে ডাকি কহে সুমধুর বাণী। ক্রীড়ায় ছিলাম আমি তৃষ্ণায় পীড়িত, ভাতৃগৃহ হইতে সুধা আনহতরিত। সুদেশনার বাক্য শুনি যেন বজ্রাঘাত, ভয়েতে কাঁপেন কৃষ্ণা যেন রম্ভাপাত।
কৃষ্ণা বলে, সুতপুত্র নির্লজ্জ দুর্মতি, তার পাশে যেতে মোরে না বলহ সতী। প্রথমে তোমার স্থানে করেছি নির্ণয়, রাখিলে আপন গৃহে করিয়া অভয়। আপন বচন দেবী করহ পালন, সুধা আনিবারে তথা যাক অন্যজন। আর কোন কর্মে আজ্ঞা কর রাজরানী, শ্রমসাধ্য হলেও তা পালিব এখনই। শুনিয়া সুদেশ না কহে ক্রোধে আরবার, প্রেষিনী নারীর কেন এত অহংকার। যথায় পাঠাবো তথা করিবে গমন, বিশেষে বিশ্বস্ত তুমি, বলি সে কারণ। যা শীঘ্রগতি, সুধা আনহ তরিতে, এত লি সুধাপাত্র তুলি দিল হাতে। এত শুনি দ্রৌপদীর চক্ষে বহেনীর, করজোরে প্রণমিল দেবতা মিহির। সূর্যপানে চাহি দেবী করেন স্তবন, দুঃসহ সংকটে দেব করহ তারণ। পাণ্ডুপুত্র বিনা মম অন্যে নাহি মতি, কিচকের স্থানে মোরে কর অব্যাহতি। মুহূর্তেক সূর্যস্তব দ্রৌপদী করিল, কৃষ্ণা রাখিবারে দেব রক্ষগণ দিল। কৃষ্ণাতে সমর্থ যেন না হয় কিচক, অলক্ষিতে যা সঙ্গে রাক্ষস রক্ষক। দুঃখেতে কাতরা অতি দ্রুপদ নন্দিনী, ব্যাঘ্রস্থানে যেতে যথা ডরায় হরিণী। দূর হইতে মূরমতি দেখি দ্রৌপদীরে, প্রাসাদ হইতে ভূমে নামিল সত্তরে। সমুদ্র তরিতে যেন পাইল তরণী, কৃষ্ণারে চাহিয়া বলে সুমধুর বাণী। আজি সুপ্রভাত মোর হইল রজনী, তাই মোরে কৃপা করি আসিলে আপনি। এই গৃহ ধনজন সকলই তোমার, দিব্য বস্ত্র পর তুমি, দিব্য অলঙ্কার। কৃষ্ণা বলে, তব ভগ্নী হইল পিপাসিত, সুধা দেহ লই আমি যাইব তরিত। কিচক বলিল, কেন বলহ এমন, তোমার আজ্ঞায় সুধা লবে অন্যজন। কষ্ট গেল, শুভ তব হইল এখন, সহস্র সহস্র দাসী সেবিবে চরণ। আসি বইস তুমি এই রত্ন সিংহাসনে, এত বলি ধরিতে চলিল সেইক্ষণে। কিচকের দুষ্টাচার দেখিয়া পার্শ্বতী, ভূমিতে ফেলিয়া পাত্র ধায় শীঘ্রগতি। অন্তপুরে গেলে দুষ্ট করিবেক বল, ভাবিয়া চলিলা দেবী রাজ সভাস্থল। পাছু পাছু ধেয়ে যায় কিচক দুর্মতি, সভামধ্যে চুলে ধরি ক্রোধে মারে লাথি। সূর্য অনুচর সেই অলক্ষিতে ছিল, কিচকে ধরিয়া বলে ভূমিতে পারিল। মূল কাটা গেলে যথা বৃক্ষ পড়ে তলে, অচেতন হয়ে দুষ্ট পড়িল ভূতলে। রাজা সহপাত্র মিত্র বসেছে সভায়, সবে দেখে দ্রৌপদীরে প্রহারিল পায়। সভায় বসিয়াছিল বীর বৃকদর, দুই চক্ষু রক্তবর্ণ কম্পিত অধর। জ্বলন্ত অনলে যেন ঘৃত দিল ঢালি, দেখিল যে অপমান পাইল পাঞ্চালী। নয়ন যুগলে অগ্নিকণা বাহিরায়, দুপাটি দশন চাপি উঠিল সভায়। সম্মুখে আছিল বৃক্ষ লইবারে যায়, অনুমতি লইবারে ধর্মপানে চায়। অঙ্গুলি নাড়িয়া ধর্ম চক্ষুতে চাপিল, অধিমুখে হয়ে ভীম সভাতে বসিল। স্বামীগণ সব বসি দেখে চারিপাশে, ঊর্ধ্বশ্বাসে কান্দে কৃষ্ণ কহ অর্ধভাসে। ধর্মাসনে বসি আছো মৎস্যের ঈশ্বর, বিনা অপরাধে মোরে মারিল বর্বর। দাসীরে মারিতে নারে রাজার সভায়, তোমা বিদ্যমানে মোরে প্রহারিল পায়। দুষ্ট লোকে রাজা দণ্ড নাহি করে যদি, তবে অল্পকালে তারে দণ্ড দেন বিধি। অনাথা দেখিয়া মোরে দুষ্ট দুরাশয়, চুলে ধরি মারিলে নাহি ধর্ম ভয়। ন্যায়মতো রাজা যদি পালে প্রজাগণ, বহুকাল থাকে সেই ইন্দ্রের ভুবন। ন্যায় না করিয়া যদি উপরোধ করে, অধিমুখ হয়ে পড়ে নরক দুস্তরে। দান যজ্ঞ আদি কর্ম সব ব্যর্থ যায়, এমন বিধির বিধি শাস্ত্রে হেন কয়। কিচক পড়িয়াছিল হয়ে অচেতন, সচেতন কর আজ্ঞা করিল রাজন। পিতা প্রতি কহে তবে বিরাট নন্দন, রাজধর্ম রাজা নাহি করিলা পালন। বিনা অপরাধে আসি মারিল সভায়, রাজদণ্ড নাহি দিলে চোর সভা প্রায়। সবাই অধর্মী বসিয়াছ যতজন, ধর্ম ভয় নাহি তাই না কহ বচন। এত শুনি সদুত্তর করে মৎস্যভূপ, পরোক্ষে দোহার দ্বন্দ্ব না জানি কি রূপ। না জানিয়া না শুনিয়া কহিব কেমনে, কি হেতু তোমরা দ্বন্দ্ব কর দুই জনে। বিরাটের হেন বাক্য শুনি যাজ্ঞসেনী, রোদন করিয়া কহে শিরে করহানি। পদাঘাতে মৃতবৎ করে শত্রুগণ, দেব দ্বিজগণ প্রিয় বড় প্রিয় রণে। সে সব জনের আমি মানসী মহিষী, সুতপুত্র মোরে পদে প্রহারিল আসি। যার ধনুর্ঘোষে তিন লোকে কম ভয়, এক রথে যে করিল তিন লোক জয়। তার ভার্যা হই আমি দেখিয়া অনাথ, সুতপুত্র দুষ্ট মোরে করে পদাঘাত। বল বুদ্ধি তা সবার কোথাকারে গেল, মোর এত অপমান নয়নে দেখিল। বলিতে লাগিল তবে যত সভাজন, ভালো কর্ম না করিল সুতের নন্দন। সাক্ষাতে শৈরান্ধ্রী দেবকন্যা স্বরূপিণী, হেন অঙ্গে পদাঘাত অনুচিত বাণী। তবে ধর্ম কহিছেন কঙ্ক নামধারী, শৈরান্ধ্রী না কর খ্যাত যাও অন্তপুরী। ধর্মশীল মৎস্যরাজ ডরে পল্লুকে, উপরোধ করি ক্ষমা করিল কিচকে। দেখিতেছে গন্ধর্বেরা তব পতিগণ,
সময় বুঝিয়া ক্ষমা করিল এখন। কালেতে কিচকে তারা দণ্ডিবে উচিত। কিচক হইতে কিছু নাহি হও ভীত। দুঃখিনী সমান কেহ কান্দহ সভায়। আত্মপাপে দুঃখ পাও কি দোষ রাজায়। কৃষ্ণা কহে, সভাসদ কহিলে প্রমাণ। আত্মপাপে দুঃখ মোর কে করিবে আনো। এত বলি দুই চক্ষু কেশেতে মুছিল। কেশ বিঘর্ষণে কত শোনিত শ্রাবিল। ভর্তৃ আজ্ঞা পেয়ে কৃষ্ণা যান অন্তপুরী। যথায় আছয় নারী ক্যাকয় কুমারী। সুদেষ্ণা রাগে দেবী কান্দিতে লাগিল। স্বার্থেতে সুদেষ্ণা তারে সম্ভ্রমে পুছিল। কে তোমার করিলে কেতেক দুর্গতি। সমূলে বিনাশ পাবে সেই দুষ্টমতি। নিঃশ্বাস ছাড়িয়া কহে সৈরন্ধ্রী রূপিণী। জানিয়া কপট কেন কর রাজরানী। সুধা আনিবারে ভাতৃগৃহেতে পাঠালে। কত বা কহিব তাহা, যত দুঃখ দিলে। রাজাসহ পাত্রমিত্র দেখেছে সভায়। কেশে ধরি তব ভ্রাতা মারিলামায়। যথোচিত তার শাস্তি পাবে দুষ্টমতি। আজি কিংবা কালি যাবে যমের বসতি। আজি হইতে তত্ত্ব জামা ভ্রাতার জীবন। কর আয়োজন তার শ্রাদ্ধের কারণ। এত বলি নিজ স্থানে গেলেন পাঞ্চালী। জলে প্রবেশিয়া সব ধুইল রক্ত ধুলি। পরপুরুষের স্পর্শে যেই আচরণ। বিধানে দ্রৌপদী তাহা করিল তখন। পুনঃ পুনঃ কান্দে কৃষ্ণা নিজ দুঃখ স্মরি। হেনমতে গেল তবে অর্ধেক সর্বরি। ক্ষুধা নিদ্রা নাহি, দেবী করে অনুমান। এ দুঃখ সাগর হইতে কে করিবে ত্রাণ। না পারিবে বৃকোদর বিনা অন্যজন। চিন্তিয়া ভীমের পাশে করেন গমন। মহাভারতের কথা অমৃত সমান। কাশিরাম দাস কহে, শুনে পুণ্যবান।